प्रिय दशम श्रेणी शिक्षार्थीवृंद तुम्हारे सबाई के जाना ऑनलाइन क्लास पक्ष के शुभेच्छा एवं अभिनंदन। आशा करी तुम्हारा सबाई भलो रेचो एवं तुम्हारे ऑनलाइन क्लासगुली जो होगी तुम्हारा देखे से भावे तुम्हारे पढ़ाशुना चालिए जा मेरा तुम्हारे बांगला साहित्य बोटा सामने नहीं बस। आज के तुम्हारे साथ गद्य नहीं आलोचना करब रवीन्द्रनाथ ठाकुर से तुम्हरा कि कर फलो कर। अच्छा रवीन्द्रनाथ तुम्हारा अनेक गल्प कविता पढ़े किंतु इतिमदे जे विषयटी आज के आलोचना करब इतिमदे तुम्हारा होते अनलाइने तुम्हारा देखे किंतु आबार जेहेतु तुम्हारे नतून सिलेबस देवा 2020 सने जरा एसएससी परीक्षार्थी तादेर नतून सिलेबस देया हुए छे तुम्हारा आशा करी सेटा सबाई देखे एवं जरा देखोनी तारा स्कूले जेदिन तुम्हारा असाइनमेंट जमा दीते आसबे सेदिन तुम्हारा निये जेते पारबे तुम्हारे सेटा प्रत्येकेर क्लासे बोर्डे लिखे देवा होच्छे। ताहले आमरा सेई सिलेबस अनुसारे आमी बांगला प्रथम पत्र तुम्हारे शुरू करछि गद्य गद्य थेके प्रथम गल्प हबे शोभा गल्प। आर ई शोभा गल्पटा लिखेछेन रवीन्द्रनाथ ठाकुर। ताहले रवीन्द्रनाथ ठाकुरेर जन्म सम्पर्के तुम्हरा जानो तिनि कोथाय जन्म नियेछेन एवं तार की की काव्यग्रंथ रयेछे एवं कोन काव्यग्रंथेर जन्य तिनि नोबेल पुरस्कार पेयेछिलेन ता सत्यिओ आमि एकटु खूब संक्षेपे कवि परिचितिटा तोमादेर बोलछि। देखो तुम्हारे बोये तुम्हारा बेर करते पारो तुम्हारे बोईटा खुलाओ दस पृष्ठा एगारो पृष्ठा तुम्हारा जाओ सेखाने कवि परिचिति रयेछे रवीन्द्रनाथ ठाकुर बांगला 25 बैशाख 1268 साले कलकाता जोड़ासाँकोर ठाकुर परिवारे तिनि कि करेन जन्मग्रहण करेन। ताहले तार पिता महर्षि देवेंद्रनाथ ठाकुर एवं पितामह प्रिंस द्वारकानाथ ठाकुर। तिनि तुम्हरा जे भावे विद्यालय आनुष्ठानिक भावे पढ़ाशुना करछो तिनी से भावे कि करते पारेननि शिक्षा प्रतिष्ठानेर माध्यमे तिनी पढ़ाशुना करते पारेननि आनुष्ठानिक भावे सेटा तिनी करते पारेननि तुम्हादेर मतो। किन्तु साहित्येर विचित्र क्षेत्रे ता पदाचरणा आमरा लक्ष्य करब विस्मयकर अवदान रयेछे। तिनी छिलेन प्रकृत अर्थे असामान्य प्रतिभाधर व्यक्ति। बाल्यकाले तार कवि प्रतिभा कि हय उन्मेष घटे मात्र 15 बछर बयसे तार बनफुल काव्यग्रंथ प्रकाशित हय। मने राखबे बनफुल काव्यग्रंथ कत बछर बयसे प्रकाश करें लिखें मात्र 15 बछर बयसे 1913 साले। एटा आंडारलाइन करे राखो तुम्हादेर हाते पेंसिल नाओ जान तुम्हारे अंडारलैन कर लेकर कि थे मन थको 1913 साले रवीन्द्रनाथ ठाकुर गीतांजलि कव्यग्रंथर जो एशियोर मध्य प्रथम साहित्य क्य पे नोबेल पुरस्कार पे तुम्हारे प्रश्न थकते परे कत सने सने एवं कीसर जन् नोबेल पुरस्कार पे एशिया महादेश एक कवि हिसाब से 1913 साले मने रखबे एवं गीतांजलि कव्यग्रंथ लिखे सेटार जन कि पे नोबेल पुरस्कार पे वस्तुत तार एकक साधन बांगला भाषा और साहित्य सकल शाखा द्रुत उन्नति लाभ करे एवं विश्व दरबारे कि करें गौरवर आसने प्रतिष्ठित हन बांगला कवि हिसाब से। एकाधारे शुद्ध साहित्यिक कवि लेखक नन एकाधारे देखो एक ही व्यक्ति तिनि छिलेन साहित्यिक दार्शनिक शिक्षाविद सुरकार नाट्य प्रयोजक एवं अभिनेता। ताहले तार मध्ये कतगुली वैशिष्ट्य विद्यमान छिलो काव्य छोट गल्प उपन्यास नाटक प्रबंध गान इत्यादि साहित्य सकल शाखाय तार अवदान समृद्ध। तार अजस्र रचनार मध्ये मानसी सोनारतरी चित्रा कल्पना खनिका बलाका पुनर्स चोखेर बाली गोड़ा घरे बाइरे जोगाजोग शेषेर कविता विसर्जन डाकघर रक्तकरबी गल्पगुच्छ विचित्र प्रबंध
ইত্যাদি হলো উল্লেখযোগ্য। তাহলে আমাদের এই লেখক 22শে শ্রাবণ 1348 সালে বাংলায় তিনি কলকাতায় মৃত্যুবরণ করেন এবং তখন তাকে কি বলা হয়, কলকাতার বিশ্বকবি, বিশ্বকবি হিসাবে তিনি আমাদের সাথে আমাদের কাছে কি পরিচিতি লাভ করেছেন। তাহলে তিনি যে গল্পটা লিখেছেন, তাহলে এই গল্পটার একটু সংক্ষিপ্তভাবে তোমাদেরকে আমি বলে দিচ্ছি, তোমাদের সেটা দেখো 15 পৃষ্ঠায় তোমরা সেটা পাবে। এই শোভা গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন কাব্যগ্রন্থ থেকে নিয়েছেন, তার গল্পগুচ্ছ থেকে তিনি এটা সংকলন করেছেন। গল্পগুচ্ছ তিনি অনেক কবিতা লিখেছেন, ছোট গল্প লিখেছেন, নাটক লিখেছেন, সেখান থেকে তিনি তাহলে এই গল্পটি, শোভা গল্পটি গল্পগুচ্ছ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তোমাদের এটাও প্রশ্ন থাকবে। এখানে আমরা দেখব বাক প্রতিবন্ধী একটি কিশোরী, তার নাম কি শোভা। তাহলে কি সে প্রতিবন্ধী, সে কী করতে পারে না, কথা বলতে পারে না। এই শোভার প্রতি লেখকের হৃদয় নিংড়ানো ভালোবাসা এবং মমত্ববোধ এই গল্পটির মধ্যে কী হয়েছে, ফুটে উঠেছে। তাহলে এই শোভা গল্পে একটি কিশোরী, তার নাম কি শোভা। তাহলে এই শোভার প্রতি লেখকের ভালোবাসা, কেমন ভালোবাসা, হৃদয় নিংড়ানো, তাহলে হৃদয় থেকে যেই ভালোবাসা উপচে উপচে পড়ে, তাহলে এত দরদ মায়া মমতা এই মেয়ের প্রতি বা এই কিশোরীর প্রতি, এবং দয়া ভালোবাসা এবং মমত্ববোধ পুরো গল্পটার মধ্যে সেখানে প্রকাশ পেয়েছে। শোভা কী করতে পারে না, যেহেতু বাক প্রতিবন্ধী কথা বলতে পারে না, তার মা মনে করেন তার এই মেয়েটা এরকম হয়েছে, এটা তার ভাগ্যের দোষ, কিন্তু বাবা তাকে কী করে ভালোবাসেন, আর কেউ তার সঙ্গে কী করতে চায় না, মিশতে চায় না, কোনো ছেলেমেয়েরা তার সাথে মেলামেশা করে না এবং খেলতেও চায় না। কিন্তু তার বিশাল একটি আশ্রয়ের জগৎ রয়েছে, প্রকৃতি, এই প্রকৃতিকে সে আশ্রয় করে নিয়েছে। প্রকৃতির সাথে সে ইশারা ইঙ্গিতে কী করে কথা বলে এবং তার আবেগ অনুভূতির মাধ্যমে তার ভালোবাসা সে কী করে, সে বুঝে যে তাকে প্রকৃতি কী করে ভালোবাসে। যারা কথা বলতে পারে না সে পোষা প্রাণীদের কাছে সে কি মুখর, তাহলে সে প্রকৃতি, জীব জন্তু এবং গাছপালা কি তার কাছে কথা বলে, সে সেটা বোঝে, তাদের তার অনুভূতি দিয়ে সে প্রকৃতির কাছ থেকে সে ভালোবাসাটা সে বোঝে, অনুভব করে, তাদের সে খুব কাছের জন প্রকৃতি এবং প্রাণী। আর বিপুল নির্বাক প্রকৃতির কাছে সে পায় মুক্তির আনন্দ, যেহেতু সে নিজে কথা বলতে পারে না, প্রকৃতিও সেভাবে প্রকাশ করতে পারে না, তাহলে সে সেখান থেকে কি পায়, তাহলে সে মনে করে যে এখানে আমার কি পুরো আমি সুখ এবং আনন্দ খুঁজে পাচ্ছি। রবীন্দ্রনাথ ঠাকুর মূলত প্রতিবন্ধী মানুষের আশ্রয়ের জন্য একটি জগৎ তৈরি করেছেন এবং সেই সঙ্গে তাদের প্রতি আমাদের মমত্ববোধ উন্মেষ ঘটাতে চেয়েছেন। তাহলে তিনি চান লেখক এই গল্পটি লিখেছেন যেন এটা আমরা পড়ে এখন আমরা তার মতো আমরা কী করি, এই প্রকৃতির বিভিন্ন যারা প্রতিবন্ধী রয়েছে, যারা অক্ষম, যাদের কেউ ভালোবাসে না, তাদের যে একটা ভালোবাসার একটা আশ্রয় রয়েছে সেটা যেন আমরা বুঝি এবং ওই সমস্ত ব্যক্তিদের সাথে যেন কি আমরা তাদের সাথে যেন আমাদের কি করে আলাপ, তাদের ভালোবাসে এবং তাদের প্রতিও যেন লেখকের যে রকমের মমত্ববোধ ভালোবাসা প্রকাশ পেয়েছে, আমরাও যেন আমাদের আশেপাশে এবং আমাদের পরিমণ্ডলে পরিবেশে যারা এই ধরনের মানুষ রয়েছে তাদের যেন আমরা কী করি ভালোবাসি। তাহলে আমরা দেখি এখন তোমাদের গল্পের মধ্যে চলে যাও। এই গল্পে আমরা দেখব যে শোভা, সেই কিশোরীটির নাম কি শোভা, আর তাকে তার আসল নাম হলো শোভাসিনী, কিন্তু তাকে তার বাবা কী বলে ডাকতো, শোভা বলে ডাকতো। আর তারা সে ছিল কি বোবা, সবাই জানে এই মেয়েটিকে প্রতিবন্ধী। তার তাহার দুটি বড় বোনকে সুকেশিনী এবং সুহাসিনী নাম দেয়া হয়েছিল। তাহলে
তার আরও দুটো বোন ছিল। তাই মিলের অনুরোধে তার বাপ ছোট্ট মেয়েটির নাম কী দিয়েছে? সুভাষিনী। তার দুটো বড় বোন ছিল, নাম ছিল সুকেশিনী এবং সুভাষিনী। এরপরে তৃতীয় বোনটি যখন হয়েছে তখন তার বাবা একে রকম নাম লিখেছে, নামের সাথে মিল রেখে সুভাষিনী। আর সংক্ষেপে তার বাবা কী করত, তাকে শোভা বলে ডাকত। দোস্তর মতো অনুসন্ধান এবং অর্থ বিয়ে বড় দুটি মেয়ের বিবাহ হয়ে গিয়েছে। এখন ছোটটি পিতামাতার নীরব হৃদয়ের ভারের মতো বিরাজ করছে। তাহলে বড় মেয়ে দুটি যেহেতু স্বাভাবিক সুস্থ ছিল, তার কোনো সমস্যা ছিল না, যখন তাদের বিয়ের সময় হয়েছে তাদের সে কন্যা দান করেছে এবং ভালো মতোই তাদের বিয়ে দেওয়া হয়েছে। কিন্তু যখন ধীরে ধীরে শোভা বড় হচ্ছে তখন তাকে নিয়ে তার বাবা মা কী করছে, মনে হচ্ছে যে তাকে নিয়ে তাদের কী হচ্ছে, সমস্যা সৃষ্টি হচ্ছে। যে কথা কয় না, সে যে অনুভব করে ইহা সকলের মনে হয় না। এই জন্যে তাহার সাক্ষাতে সকলে তাহার ভবিষ্যৎ সম্বন্ধে দুশ্চিন্তা প্রকাশ করত, বলতো যে অন্য দুইটা মেয়েকে আমরা বিয়ে দিতে পেরেছি কিন্তু একে তো আমরা বিয়ে দিতে পারবো না। এইটা নিয়ে সভায় আলাপ আলোচনা করতো বা এটা কী করতো, দুশ্চিন্তা করতো তাকে নিয়ে। আর সেটা সে কী করতো, বুঝতে পারতো সে যে বিধাতার অভিশাপ স্বরূপ রূপে তার পিতৃগৃহে আসিয়া জন্মগ্রহণ করিয়াছে, এ কথা সে শিশুকাল হইতে বুঝিয়া লইয়াছিল। তাহলে দেখো সে কথা বলতে পারে না কিন্তু তার প্রতি যে একটা কি ভালোবাসার অভাব, সবাই বুঝতে পারে যে তাকে নিয়ে একটা কী হবে, সমস্যা হবে। তাহলে এটা সে কী করতো, ছোটোকাল থেকে সে বুঝতে পেরেছে। তার ফল এই হইয়াছিল, সাধারণের দৃষ্টিপথ হইতে সে আপনাকে গোপন করিয়া রাখিতে সর্বদাই চেষ্টা করত। সেজন্য সে কী করত, সবসময় লুকিয়ে লুকিয়ে থাকত মানুষের সামনে, বা কেউ যদি থাকে, যখন অনেক মানুষ থাকে তখন সেটা কী করতো না, পছন্দ করতো না, সে নিজেকে লুকিয়ে রাখত, মনে করিত আমাকে সবাই ভুলেলে বাঁচি। কিন্তু বেদনা কি, কেহ কখনো ভুলে? পিতামাতার মনে সে সর্বদাই জাগরক ছিল, বিশেষত তাহার মা। শোনো এখন তার মা তাকে কেমন মনে করত। তার মা আমরা শুনেছি আগে বলেছে কি, এটা তার ভাগ্যের দোষ, সে এটাকে মনে করত তার এই মেয়েটাকে নিয়ে। তার মা তাকে নিজের একটা ত্রুটি স্বরূপ মনে করতেন, যে আমার এটা কি নিয়তির দোষ বা কি এরকমে মনে করতেন। কেননা মাতা পুত্র অপেক্ষা কন্যাকে নিজের অংশরূপে দেখেন, কন্যার কোনো অসম্পূর্ণ দেখিলে সেটা যেন বিশেষরূপে নিজের লজ্জার কারণ বলিয়া মনে করেন। তাহলে তার মা অনেক সময় কি মনে করেন, যে সে লজ্জিত হন মানুষের সামনে এই মেয়ের জন্যে, নিজেকে সে কী করে, যে আমার মনে হয় এটা একটা অভিশাপ বা এটা আমার নিজের কোনো ত্রুটির জন্যে এই আমার মেয়েটা এভাবে জন্ম নিয়েছে। বরঞ্চ কন্যার পিতা বাণীকণ্ঠ, তার বাবার নাম কি বাণীকণ্ঠ, শোভাকে তাহার অন্য মেয়েদের অপেক্ষা যেন একটি কী করতেন, বেশি ভালোবাসতেন। কিন্তু অন্যদিকে তার বাবা তাকে কী করতো, একটু বেশি ভালোবাসত, মা তাকে কলঙ্ক মনে করত। কিন্তু মাতা তাহাকে নিজের গর্ভের কলঙ্ক জ্ঞান করিয়া তাহার প্রতি তাহাকে অনেক সময় বিরক্ত ছিলেন। শোভার কথা ছিল না কিন্তু তাহার সুদীর্ঘ পল্লব বিশিষ্ট বড় বড় দুটি কালো চোখ এবং তাহার অষ্টাদর ভাবের আভাস মাত্র কচি কিশোরের মধ্যে কাঁপিয়ে উঠত। আমরা আগেই শুনেছি যে সে প্রকৃতি এবং কিছু প্রাণীর মধ্যে তার আবেগ ভালোবাসার সে জগৎ খুঁজে পেয়েছে। তাহলে সে সত্যি কথা বলতে পারতো না, কিন্তু তার যে কত সুন্দর তার দৈহিক অবয়ব, তার শারীরিক গঠন এত সুন্দর ছিল, সুদীর্ঘ পল্লব বিশিষ্ট বড় বড় দুটি কালো চোখ, এই চোখ দিয়ে তার দৃষ্টিগুলি ছিল সেই বিভিন্ন প্রকৃতির প্রতি, কচি ঘাস এবং লতাপাতা, তাহলে সেগুলি যেন সে মনে করছে, ওইগুলি তার কথা শুনছে এবং তাকে ভালোবাসা দিচ্ছে। তাহলে মেয়েরা, তোমরা, আমি তোমাদের কবি পরিচিতি এবং প্রথমটা আমি তোমার গল্পটা শুরু করেছি, তোমরা বাকিটা পড়ে নেবে এবং পড়ে সেখান থেকে তোমরা বুঝতে পারবে এটা বেশি কঠিন না, একটা গল্পের সাথে একটা গল্পের মধ্যে রয়েছে এবং সেখানে তার কি ঘটনাটা রয়েছে পুরো ঘটনাটা তা তোমরা বুঝতে পারবে। এরপরে এখান থেকে খুব মনোযোগ দিয়ে পড়তে হবে, যেন যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসলে তোমরা সেটা কি করতে পারো,
উত্তর করতে পারো, তাহলে আমরা দেখব শোভার জীবনে কী হয়েছিল। সে কিশোরী, সে প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী ছিল এবং তার পরিবার থেকে সে একটু ভালোবাসা থেকে সে বঞ্চিত ছিল, কিন্তু তার অন্যদিকে তার বাবা মা তাকে, বাবা তাকে ভালোবাসত এবং সে প্রকৃতির প্রাণীদের মধ্যে এবং জীবের মধ্যে সে ভালোবাসাকে সে জগৎটাকে আশ্রয় করে নিয়েছে। বলে তোমরা সেটা পড়ে মনোযোগ দিয়ে পড়বে এবং সেখান থেকে যেন যে কোনো প্রশ্ন আসলে সেটা লিখতে পারবে। তাহলে আজকের জন্য তোমাদের মেয়েরা এখানে রাখি, সবাই ভালো থাকো, আগামী ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে। সবাইকে ধন্যবাদ।